আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব এটা হলো শুক্রবারের সকালের ব্লগ। তো আমার শুক্রবার সকালে যখন আমি চা বানাতে যাচ্ছিলাম তো হঠাৎ আমার মাথায় আসলো যে আমি এই চার রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার করি তো কেমন হয়, মানে আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে যদি শেয়ার করি তাহলে কেমন হয়। তো সেই চিন্তা ভাবনা থেকে আসলে চায়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। চা কিন্তু আমরা সবাই কম বেশি বানাতে পারি, এটা কোনো ব্যাপার না। তারপরও আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনারা দেখবেন, একটু ধৈর্য সহকারে কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, এবং দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট বেল আইকনটিতে কিন্তু অবশ্যই ক্লিক করে দিবেন। তো বকবক না করে, অনেক বেশি বকবক করে ফেললাম, তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি যে চাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো গুঁড়ো দুধের মশলা চা। তো গুঁড়ো দুধের মশলা চা বানানোর জন্য আমি প্রথমে একটা কাপে হালকা গরম পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুই চামচ গুঁড়ো দুধ এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। আমরা নর্মালি কিন্তু গুঁড়ো দুধটা আমরা চা তৈরি করার পরে দিয়ে মিশিয়ে তারপর খাই, কিন্তু এখানে আমি একটু অন্যরকমভাবে করছি। তো পুরো ভিডিওটা দেখেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন খুব সহজে। তা আমি এখানে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আমার এই ভিডিওটা প্লিজ একটু কষ্ট করে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও বানাতে আসলে আমাদের অনেক কষ্ট হয়। যারা ভিডিও বানায় তারাই জানেন। তো দয়া করে ভিডিওটা পুরোটাই দেখবেন, না দেখলে আমাদের আবার খুবই কষ্ট হয়। মশলা চা বানানোর জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এলাচ নিয়েছি, সাদা এলাচ। এখানে আমি লবঙ্গ নিয়েছি দুটো, আর এক টুকরো দারচিনি নিয়েছি, আর নিয়েছি এক টুকরো আদাটা আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই মশলাগুলো আমার লাগবে। তো চলুন দেখা যাক কীভাবে আমি চাটা তৈরি করি। তো এখানে আমি চা তৈরি করার জন্য, আমি যেহেতু একজনের জন্য চা তৈরি করব, 1 কাপ চা, তো এখানে আমি 1 কাপের একটু বেশি পানি নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আদাটাকে কিন্তু আমি যে টুকরো করে রেখেছিলাম সেটাকে আমি একটু থেতো করে দিয়েছি। এতে ফ্লেভারটা খুব তাড়াতাড়ি ছড়াবে এবং খুব ভালো হবে আর কি, তাড়াতাড়ি ফ্লেভারটা আসবে। আর অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। এলাচটাও কিন্তু আমি থেতো করে নিয়েছি, আর লবঙ্গও দিয়ে দিচ্ছি। আমার সব মশলা দেওয়া শেষ। এটাকে এখন কিছুক্ষণ একটু জাল দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি একটু অপেক্ষা করছি, আমি একটা চামচের সাহায্যে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বলক উঠে এসেছে, মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, গ্রান বের হচ্ছে। এই পর্যায়ে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচের মতো চা পাতা দিয়েছি। 1 চামচের একটু বেশিই দিলাম, কারণ এটা যেহেতু দুধ চা হবে, তো এই জন্য একটু আমি 1 চামচের বেশিই দিলাম। আপনাদের এটাও যার যেরকম লিকার খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। তো এই লিকারটাকে আমি একটু কিছুক্ষণ জাল দিয়ে নিব। আমার আম্মু কিন্তু অনেক ভালো চা বানায়, আমার আম্মুর হাতের চা কিন্তু খুবই মজা। তো লিকারটা থেকে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে, চায়ের কালারটা কিন্তু বেরিয়ে গেছে লিকারটা থেকে। তো এই মুহূর্তে আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম, তো সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর কিছুক্ষণ একটু এটাকে জাল দিব। গরু দুধের যে একটা গন্ধ থাকে বা একটা মুখে দিলে একটা কষার মতো একটা ফিলিং হয়, তো সেটাই কিন্তু চলে যাবে এভাবে যদি আমরা গুঁড়ো দুধটা জাল দিয়ে তারপর যদি আমরা চাটা পান করি। আপনি বুঝতেই পারবেন না যে এটা গুঁড়ো দুধ দিয়ে বানানো হয়েছে।
তো এখন আমি এই পর্যায়ে চিনি দিয়ে দিয়েছি। চিনির মাপটা আমি বললাম না, চিনি যে যার মতো যেমন টেস্ট খেতে চান, মিষ্টি খেতে চান সেভাবেই দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর একটু অপেক্ষা করছি। গুঁড়ো দুধ দিয়ে এভাবে চা তৈরি করলে যাকে দিবেন সে পান করে বুঝতেই পারবে না যে এটা গুঁড়ো দুধের চা। তো আমি এটাকে হয়ে গেছে, সার্ভ করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার কিন্তু চাটা রেডি হয়ে গেছে, গুঁড়ো দুধের মশলা চা। এটার ঘ্রাণটা যে কত সুন্দর আসছে, আপনারা যদি না বানান আসলে বুঝতে পারবেন না। আপনারা যখন বানাবেন তখন দেখবেন যে খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে এই চায়ের মধ্যে। তো এখন আমি দ্বিতীয় চাটা তৈরি করছি। আর দ্বিতীয় চাটা যে আমি তৈরি করছি এটা হলো চকলেট চা। তো চকলেট চা বানানোর জন্য আমি প্রথমে দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপের বেশি দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে কিন্তু মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি এলাচ দিয়েছি আর দিয়েছি দারচিনি। বাস এখানে আমার এই দুটোই মশলা লাগবে, আর কোনো মশলা লাগবে না। তো অনেকে হয়তো ভাবছেন যে চকলেট চা আবার কি, তো প্লিজ প্রসেসটা দেখেন আর দেখে কিন্তু আপনারা অবশ্যই বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য এই চাটা একদম পারফেক্ট চা। তো দুধটা যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে আমি চা পাতাটা দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ চা পাতা দিয়েছি, কারণ যেহেতু আমি চকলেট চা বানাবো, এখানে আমি কোকো পাউডার ইউজ করব। তো যদি চা পাতাটা বেশি দিই তাহলে এটা তেতো হয়ে যাবে। এখন আমার লিকারটা কিন্তু ছেড়ে এসছে, চায়ের লিকারটা কিন্তু রং ছেড়ে দিয়েছে। এখন এই মুহূর্তে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তো আগেই বলেছি যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। এখন চিনিটাকে গলা পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে দিব। আমি কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ করি, তো সেই জন্য এই চকলেট চাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমার খুব ভালো লাগে চকলেট চাটা খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমার কোকো পাউডারটা একটু লাইট, এজন্য আমি একটু বেশি দিয়েছি। যাদের কোকো পাউডারটা একটু ডার্ক বা ফ্লেভারটা একটু কড়া, তারা একটু অল্প পরিমাণ দিলেই কিন্তু হবে। আমি এখানে 1/4 চামচের মতো দিয়েছি, 1/4 চামচের চেয়ে একটু বেশি দিয়েছি কোকো পাউডারটা। ওই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু চকলেটের মতো কালারটা চলে আসছে। এটাকে একটু কিছুক্ষণ জাল দিতে হবে যেন চকলেটের গুঁড়োটার মানে কোকো পাউডারের যে গুঁড়োটা আছে সেটা খুব সুন্দর করে এটার সাথে মিশে যায়। তো এই যে আমার কিন্তু চকলেট চাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর, একদম চকলেটের মতোই হয়েছে। আর এটার টেস্টটাও কিন্তু খুবই মজাদার হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আমার চকলেট চা তো রেডি হয়ে গেল। এখন এই যে আগের যে চাটা তৈরি করেছি গুঁড়ো দুধের মশলা চা, আর এটা হলো চকলেট চা। তো এই হলো আজকে আমার দুটো মজাদার চায়ের রেসিপি। তো আশা করছি আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তো আবারও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর এই চায়ের রেসিপি দুটো কেমন লেগেছে, আপনাদের কাছে কতটা পছন্দের হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের ভালো সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার সত্যি অনেক ভালো লাগে, কাজ করার আগ্রহটা অনেক বেশি পাই। তাই বেশি করে সুন্দর কমেন্ট আমাকে কিন্তু অবশ্যই করবেন। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকে বিদায় নিচ্ছি। সামনে কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।